ক্লাস আরেকটা ক্লাস করো ক্লাস টাইট করবে আগে ইজি গুরু ফিটিংসটা ভালো আছে না টাইট করলে ওই ইজি গুলো এই তো ছোট ক্লাসটা হবে ছোটবেলা এইগুলোই ছিল এটা হলো কি ছোট দাও ক্লাসটা দাও এগুলো তো হয়নি
এটা কিছু গুণ হুম এটা কিছু গুণ ফেলে দেবে হ্যাঁ এগুলো মানে তুই দেখেছি ইয়ে দেখুন কি ডিম ওগুলো লাল মুড়ির ডিম মানে তোমার বাই বাই যেরকম না এর কাছে পোল্ট্রি ও পোল্ট্রি না এই যে এর কাছে নীলুর কাছে তেল পড়ছে মানে ঠস করবা ঘর তুই তেল ঢালছো নাকি আদা তেলের পয়সা উঠবে নি মানে তুমি যে তেল ঢালবে দেখো তার একবার বললো বলা থাম দেখে আমি বললাম একটা দিনে মিথ্যা দাও তো ও বালের লোক মানে ওদের বাল দেখতে হবে নিচু না ওরা কীরকম জানো কি আর আমি দেখিনি শোনো আজকে বলো না আমি 19 দিন চেক করে বেঁধে রেখে দেয় দিয়ে পারি না ওটা তুমি তো অত গণনা কিছু ওটা তো আর কালকে বলতে আমি তার কলচন টিম করছে হ্যাঁ কলচন টিম যদি ভালো হতো তাহলে একটা করে বের করতে আর বের করতে গিয়ে দেখি না এটা তাহলে ঠাকুর ফোন করলে ঠাকুর তুমি একা বলতে বাকি তোমরা খোলা আছে সময় সময় বাড়িতে বলে তারপরে না ঠাকুর তোমার কারো কী করলে তোমার ফোন করে কন্ডেন্সার দাও কন্ডেন্সার ডাব্বা রেখে দেখো ওয়াটার ডাব্বা ওয়াটার ডাব্বা এরকম নিতে হবে লালটা কোন সাদা ডাবল সাদাটা কোন সাদা লালে কি বলছে লাল ল্যাম্প জ্বলছে বেশি বেশি সাদা লালে হ্যাঁ লাল সাদা লাল সাদা ব্লু ঠিক আছে
ওখানে একটা স্ট্যাক ছিল না? তিনটে থেকে দিলাম তো। আরেকটা একটা লম্বা স্ট্যাক ছিল না? তিনটে ছিল। তিনটে আছে স্ট্যাক আছে নতুন স্ট্যাক তিনটে বলতে ওই তিনটে দেখো, ওই স্ট্যাক থাকবে। স্ট্যাকের ডাব্বায় দেখতে হবে। ওই স্ট্যাক লাগবে না? ঠিক হয়ে যাচ্ছে তিনটে চলে যাচ্ছে। তিনটে থেকে কি তিনটে স্ট্যাকে স্টার্ট করতে হবে না। তিনটে স্ট্যাকে করে দিয়েছি কিন্তু ব্লেডটা তো ইয়ে কাঁপবে তো কি? ব্লেডটা তো কাঁপবে তাহলে তিনটে স্ট্যাক ওই প্লেটটা কেন লাগাবে? না ইয়েটা নেটটা তো কাঁপবে স্কেলটা করে 5 इंची स्केल टुलू पंप स्केल বলো বন্ধুরা, কি খবর? অনেকদিন বাদে। কপাল কাজ হচ্ছে তো ওটা যেমন ছড়িয়ে ছাড় হয়ে গেছে অনেকদিন বাদে দেখলাম তোমার। সেই মোটরটা আসবো এই মোটর খোলা হয়ে কোথায় পড়ে আছে আমাদের, ঠিক আছে? একটা ধান ঝাড়া মেশিন নিয়েছি এখন জনা বলছে মোটর কি আমি দাঁড়া ঠান্ডা কাছে একটা দিয়া ছিল বাগাতে সেটা কি আছে কি ও আর আছে, ও সেরকমভাবে নেই। আর ওটা খুলে ফেললে এখন আমাদের চলে নি। এগুলো তবে আর্ধেক মালিক এই মালটা বেঁধেছি, বাঁধার পর ফিটিংসের মাল নেই, ওটা ইয়ে অ্যাডজাস্ট হয়নি। তো এরকম তো সেটা তো লস হয়ে খুলুই নি তো গেছে। সব খোলা সব ইয়ে হয়েছিল। সব প্রবলেম ওইখানে হয়ে যাচ্ছে। একটা মাল হচ্ছে ফিটিংসের রেডি নেই, ওই একটা মাল তোলা আছে, ওরা ফিটিংসের রেডি নেই। এটা নেট হুম, হুম। একটা মাল ফিটিংসের রেডি নেই। কি মালকে বেঁধে মানে সব গাড়া মারাচ্ছি মনে হয়। কি হবে তাহলে এখন আমরা মোটর কিনতে চাই না আমি এগুলো এই জন্য এখন আর কোনো ধরনের কাজ ইয়ে করিনি তো। এখন তো টুলু মোটরে সব বন্ধ হয়ে যায় এখন শুধু সব ধান ঝাড়া মেশিনে লাগি আমি তো আমার প্রথম টুলু কোথায় ব্যস্ত সেরকম মনে করিনি। ধান ঝাড়া মেশিন নিয়েছি আমি বলি এবারে ঘরে বলছে পাকাটাল করতে হবে নি মোটর ফিট করে নিবে পশ্চিমবঙ্গে একটা হাফ ভরা মোটর কিনে দেয়, ফুল পাম্প লাগানো আছে, দুদিন ছাড়া পুড়বে, একটা হাফ ভরা মোটর কিনে দেয়। টুলু পাম্পই তো সব লাগাচ্ছে তো ঠিক এরকম লাগাতে দুদিন ছাড়া পুড়ছে। বলো তো প্লাস্টার যে প্লাস্টারে চাইছিলাম ঘুরিয়েছি। আর সেরকম পুরনো নেই তাহলে না সেরকম দেখছি, ব্যবস্থা করে দেবো, একটু টাইম দাও, ঠিক আছে? দাদা পয়সাটা দেবে। দিনের মধ্যে দিয়ে তাহলে এটা দিয়ে নিতে হবে। তাহলে আমাকে পাকা
এই মেশিন নিয়ে ওই মেশিন নিয়ে মানে চব্য চাকরি হয় অনলাইন কাজ আছে এই হচ্ছে তোমার রোড মানে কিনবো করে মানে সেজন্য একটা পুরোনো মেশিন নিয়েছি 1000 টাকা দিয়ে একটা পুরোনো মেশিন নিয়েছি बाप 3000 का खरीद करते 3000 पाखा पाखा 4000 पाखा पाखा হুম 4000 पाखा पाखा करता है बाबा तेरी हां हां कल तुम्हारा भी ये और